আবৃত্তি করছি কবি পম্পা ভট্টাচার্যের জলের মাঝে চাঁদ দেখি। ও চাঁদ, তুমি বলেছিলে যা অপছন্দের তাকেই পছন্দ করার নাম জীবন। আমি মানতে রাজি ছিলাম না, তাই তো সেদিন যখন ছাদে মাথা উঁচু করে তোমায় ধরতে গেলাম তুমি হেসেছিলে। তোমার বিদ্রুপে আমি কান্নায় ভেঙে পড়ি, আজও মনে পড়লে আমার হাসি পায়। তুমি তো সেদিন বিদ্রুপ নয়, বুঝিয়েছিলে জীবন কি। তোমায় মাথা উঁচু করে পাবো না কোনো দিন, তবে তোমায় শান্তিতে পাবার আশ্বাস দিলে, জলের মাঝে তোমার ছায়ায় ছুঁয়ে দেখার পরিপূর্ণতা দিলে, আমি ভুলিনি সে কথা। জল আমার পছন্দের ছিল না চিরকাল, জলকে আমি ভয় পাই। যদিও জলেই আমার বেঁচে থাকা, তবে আমি যে ভয় পাই মৃত্যুকে, জলের থেকেও মৃত্যুকে। ভয় করে জলে যদি শ্বাস আটকে যাই, জল না খেয়ে যদি শুকিয়ে যাই, আর আর জলে ডুবে যদি মরতে হয়। তুমি জানো কি, এখন আমি রোজ সন্ধ্যায় সারা ঘরে জল ছড়াই, জলকে এখন পছন্দ করি। রোজ পুকুরের জলের পাকে পা ডুবিয়ে দিই, সেখানে তোমার স্পর্শ করি, মন ভরে তোমার স্পর্শ নেই। আবার জলেই পদস্খলন করে এক ঘটি জল এনে ছড়িয়ে দিই আমার সারা ঘর, তাতে ঘর জুড়ে তোমার স্পর্শ থাকে। আমি যে জলের মাঝে চাঁদকে দেখি, অপছন্দকেই পছন্দ করি, অপছন্দকে পছন্দ করি, কারণ জীবনকে যে বড্ড ভালোবাসি। আমি জলের মাঝে চাঁদকে দেখি, ও চাঁদ, আমি যে জলের মাঝে তোমায় দেখি, সারা ঘর জুড়ে তোমার স্পর্শ মাখি।